আগেই এসেছিল, এসে গাড়িটা রেডি করে নিয়েছে। সো উই আর রেডি টু গো টু কার্শিয়াং। সো চলো, পথে যেতে যেতে আরও দেখাচ্ছি। ভীষণ সুন্দর একটা রাস্তার মধ্যে দিয়ে আমরা কার্শিয়াংয়ের দিকে এগিয়ে চলেছি। এই রাস্তাটা খুব খুব সুন্দর, চারিদিকে মানে সবুজের সমারোহ। আর যতটা সুন্দর ততটাই ডেঞ্জারাসও লাগলো। কিছু জায়গা মারাত্মক স্টিফ, রাস্তার পাশে কিছু সাইন দেওয়া যে এখান থেকে রাস্তা মানে ভেঙে ভেঙে পড়ছে আর কি সাইডে খাদের দিকে। আর চারিদিকে চা বাগান টাগান, খুব দারুণ দারুণ লাগলো রাস্তা। এই যে কার্শিয়াং স্টেশন, 4864 ফিট। দেখতে কার্শিয়াংয়ের হোটেলে এসে পৌঁছলাম। এই যে দেখতে পাচ্ছ মেরি ভিলার, যে ওখানটায় দাদা গাড়িটা রেখেছে সেই যে পার্কিংয়ে। আর আমি এবার ঢুকছি রুমে, তোমাদের এবার রুম ট্যুরটা করিয়ে দেবো। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল, যার জন্য জিন্সের জামাটাও গলিয়ে নিলাম উপর থেকে। কিছু করার নেই, কারণ বুঝতে পারিনি যে এখানে এসে এতটা ঠান্ডা লাগবে এই সময়। এইটা হচ্ছে রিসেপশন, তারপরে এই যে প্রথম 102 নম্বর রুম আমাদের। এটা বেড আছে, ওদিকে একটা ডেস্ক আছে, আলমারি, আমার ব্যাগ, এখানে একটা চেয়ার, বেডেবল চেয়ার, খুব কোজি অ্যান্ড এই রুম। একটা টয়লেট আছে, ব্যাস, গিজারও আছে। তো এই হচ্ছে রুম। অনলি 1000 রেন্ট নিয়েছে এটা, দুটো রুম নিয়েছি এরকম আমরা। সো এটাই আপাতত আমাদের স্টে। তো গাইজ এলাম একটু মকাইবাড়ি টি স্টেট যেটা আছে, কি বেশ, এই যে মকাইবাড়ি চায় বাগান, এই দেখতে পাচ্ছ মকাইবাড়ি টি স্টেট বলে, ওখানে ছাদের উপরেও লেখা আছে। এটাই সেই গোডাউন। আর আমরা এই ভেতরে এসেছি, এখানটায় চা খেয়েও দেখা যাবে, টেস্টিং প্লেস আছে এটা এই ইনসাইডে, যেটা দেখালাম। এখান থেকে পারচেসও করতে পারবে। Organic green tea. What is the price of this? 170. जी. कितना है? 100 ग्राम. 100 ग्राम का. জাস্ট আমরা এটার ভেতরে একটা এন্ট্রি করার সুযোগ পেয়েছিলাম। ওই যে ভদ্রলোক যাচ্ছেন অফিসিয়ালস, উনি আমাদের হেল্প করলেন আর ভেতরের পুরো হিস্ট্রিটা বললেন। 1859 থেকে এই মাকাইবাড়ি ব্যানার্জি পরিবার কলকাতার, তারা ওনার। আর আজ অবধি এটা বাঙালি ওনার, কোনো বিদেশি বা অন্য কেউ এটার ওনারশিপ পায়নি আজ অবধি। সেই বাঙালিরাই চালিয়ে যাচ্ছে এখনও অবধি। এখন আছে আপাতত চ্যাটার্জি ফ্যামিলি বলে একটা ফ্যামিলি আছে, তারা এটা ওন করেছে 2014 থেকে। 4 জেনারেশন ব্যানার্জি ফ্যামিলির এখানে এরা এটাকে রান করিয়েছিল। হোটেলে ফ্রেশ হলাম, স্নান টান করলাম, করে এই দা অমরজিৎ হোটেল বলে একটা জায়গা আছে, এখানে লাঞ্চ করতে ঢুকলাম। এখানে রাজাদা আগে এসেছিল, ও এখানে খেয়ে টেয়ে গেছে, বললো দারুণ ওর এক্সপিরিয়েন্স। তো আমরা এখানে লাঞ্চটা সেরে দেন বেরোবো তোমার ইয়েতে সাইট সিনের জন্য, ডাউনহিলের দিকে যাব। তো দেখা যাক, লাঞ্চে ঢুকি। থ্যাঙ্কস টু রাজাদা, অ্যাম্বিয়েন্সটা অলরেডি খুব সুন্দর লাগলো ভেতরে এসে। এই জন্য আমার সাথে যখন যারা যাবে ভালো জায়গা পাবে, ভালো পরিবেশ পাবে। ওর প্রিভিয়াস এক্সপিরিয়েন্স এখানের খুব ভালো ছিল, সত্যি আমাদেরও ভালো লাগছে অলরেডি এসে। খাবারটা টেস্ট করবো, প্রচণ্ড ভালো লাগছে।
এবার টেস্ট করি, চলো বসি। ফার্স্ট আইটেম আমাদের এসছে চিজ গট উইংস। উইংস টেস্ট হচ্ছে। কাটতে সক্ষম হয়েছে। দারুণ, এক্সেলেন্ট, সসে টস করা, দারুণ টেস্ট। নেক্সট আইটেম আসুক। নেক্সট আইটেম এসছে ফিশ চিলি সস। বেশ দারুণ দেখতে, তোমরা দেখতে পাচ্ছ। আর তার সাথে এসছে এই একটা মকটেল, পাইনাপেল মকটেল, ওর নামটা ঠিক খেয়াল করতে পারছি না। সফট, বাট আমার সেরকম কিছু বুঝতে পারলাম না। নেক্সট আইটেম এসে গেছে নান, কালি ডাল। দেখা যাক টেস্ট করে কিরম লাগে। পারফেক্ট পাঞ্জাবি তড়কা। সো কার্শিয়াং এর একটা চার্চ আর স্কুলে এসছি। ওনারা এখানে স্কুলে জব করেন বলছেন সেসব ব্যাপারে। এরা একটু কাই করে কথা বলে, যাই হোক ঠিক আছে, শুনছি বুঝছি না। তো ওই তো চার্চ আছে সামনে, পুরো ভুতুড়ে টাইপের দেখতে। আর যেহেতু প্রচুর আছে যে এখানে একটা ভুতুড়ে ব্যাপার কার্শিয়াংয়ে, তো সেটাকেই এখানে গল্পটা আছে। আর আছে যে এই চার্চের নাকি ক্রুশটাকে কেউ চুরি করে নিয়ে গেছিল না, এরকম কিছু একটা গল্প, সেটাও ঠিক ক্লিয়ার জানি না। দেখাচ্ছি, দেখো চার্চ আছে, সূর্যের আলোর জন্য দেখা যাচ্ছে না ভালো। এইটা হচ্ছে বিখ্যাত ভিক্টোরিয়া স্কুল, এক্ষুনি জানতে পারলাম নামটা। এই যে স্কুলটা, ডাউহিলের সেই বিখ্যাত পাইন ফরেস্ট, পাইন গাছগুলো দুদিকে লম্বা লম্বা। কিন্তু আগে আরো বড় ছিল, আমি ক্যাপচার করিনি ওই সময়টা। দেখতে পাচ্ছ রাস্তাটা খুব সুন্দর। তো ফাইনালি কার্শিয়াংয়ের হোটেল ছেড়ে দিয়ে বেরিয়ে গেলাম। আমরা আজকে এগিয়ে যাব যতটা সম্ভব। এখন সোজা আমরা যাচ্ছি শিলিগুড়ি। এই জাস্ট আমরা স্টার্ট করলাম আমাদের জার্নি টুয়ার্ডস হোম। আজকে দেখা যাক কতটা আমরা এগিয়ে যেতে পারি। চলো, যেটুকু যা দেখতে পাই তোমাদেরকেও দেখাতে এগিয়ে যাই। আমরা এখন বাজে সকাল 7টা, কার্শিয়াং থেকে বেরোচ্ছি। বেরিয়ে বাড়ির ফেরার পথে শিলিগুড়ির দিকে এগোচ্ছিলাম। একটা জায়গায় দাঁড়িয়ে গেলাম হঠাৎ। এই দেখো কাঞ্চনজঙ্ঘার ভিউটা পুরো ক্লিয়ার দেখতে পাচ্ছি এখান থেকে। এই যে আশা করি দেখতে পাচ্ছি একদম সেন্টারে কাঞ্চনজঙ্ঘা, অসাধারণ। তো বাড়ি ফিরতে পথে আমরা দাঁড়ালাম একটা জায়গায় ব্রেকফাস্ট করতে, দ্য ককট্রেন প্লেস। ইংলিশ ব্রেকফাস্টের জন্য এরা খুব ফেমাস কার্শিয়াং এরিয়াতে। তো চলো দেখা যাক, এটাও একটা বেশ ভালো হলো অ্যাড অন আমার ব্লগে। সো চলো, ভেতরে অ্যাম্বিয়েন্সটা এইটাতে করেই তো গেছিলাম, গেমস রুম, অসাধারণ একটা ভিউজ ভেতরটায়, খুব ভিন্টেজ কার্স, দারুণ দারুণ। এখান থেকেও কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করবো তোমাদের। এভারেস্টটা কোথা থেকে দেখা যাবে ভাই? কাঞ্চনজঙ্ঘা থেকে। রেস্টুরেন্টে ঢুকছি আমরা, দেখতে পাচ্ছ খুব দারুণ অথেন্টিক একটা প্লেস। এটাতেও থাকা যেত, বাট আমাদের যেহেতু এটা ব্যাচেলার্স ট্রিপ আর ওভার এক্সপেন্সিভ হয়ে যেত আমাদের জন্য। এই র্যাম্পটা দিয়ে ওপরে উঠছে, খুব সুন্দর, আমরা উঠবো। তার আগে এখানে
বেশ সেই ইংরেজ আমলের যে হেরিডিটি সেটা এরা রেখে দিয়েছে, সেগুলোকে দেখানোর চেষ্টা করব তোমাদের। সেই পুরোনো দিনের সেই টেলিফোনগুলো থেকে শুরু করে টাইপরাইটার্স, সেই পুরোনো আমলের সেই ঘড়ি ব্রিটিশ পিরিয়ডের। বেশ একটা মানে রুচিবোধের পরিচয় পাওয়া যায় ওনারের। এবার এই কাঠের র্যাম্পটা দিয়ে আমরা উপরে উঠছি। সিঁড়ির থেকে অনেক বেটার এই স্লোপিংটা, একদম নরম গালিচা পাতা। আহা, দারুণ দারুণ দারুণ। যথেষ্ট রুচিশীল ব্যক্তি যিনি ওনার্স। বসে গুড মর্নিং, বসার তো রুপটপ থেকে এই রুপটপে ঢুকলাম। দেখতে পাচ্ছ কিছু বনসাই আছে একটা খুব সুন্দর। আর রুফটপের ওপরেই আমরা ব্রেকফাস্ট করতে বসবো। এখানে বারবিকিউ হয় দেখা যাচ্ছে, গ্রিলটা আছে। আমাদের টিম অলরেডি বসে গেছে। ভাই টাইম ল্যাপসে বসিয়ে দিয়েছে ওর অ্যাকশন ক্যামেরাটা। এই টেবিলটা আমরা চুজ করলাম। সো ফাইনালি ব্রেকফাস্ট এসে গেছে। আলুর পরোটা, আচার, সাথে চিকেন সসেজেস। সো নেক্সট আইটেমগুলো আসুক আবার দেখাচ্ছি, বাট আজকে খাওয়া দেখাবো না। সো হিয়ার ইজ দ্য সেকেন্ড আইটেম, সানি সাইড আপ, দুটো ব্রেড। এটা আমাদের থার্ড টাইম এই সসেজের। চিকেন সসেজটা দারুণ লেগেছে, যার জন্য এই নিয়ে 3 বার খাচ্ছি। আমরা অর্ডার করলাম সাংগ্রিলা হোয়াইট টি, ওয়ার্ল্ডের বেস্ট টি যেটাকে বলা হয় দার্জিলিংয়ের হোয়াইট টি। সেটার সাংগ্রিলাটা নিয়েছি, যেটা কালারটা দেখতে পাচ্ছ। গন্ধটা অপূর্ব। সিলভার হোয়াইট টি, সাংগ্রিলা পুরো জেএনবির দার্জিলিং হোয়াইট টি, the Sangrila one. So finally we have done our breakfast and this is the time for some tea tasting, as you can see. এরপর আমরা সোজা বেরিয়ে যাবো শিলিগুড়ির দিকে। সো একটা ফাটাফাটি ব্রেকফাস্ট হলো, একটা ফাটাফাটি টাইম আমাদের এখানে স্পেন্ড করলাম। পারফেক্টলি কমপ্লিট হলো আমাদের সকালের পর্বটা। শিলিগুড়ি থেকে বেরিয়ে জাস্ট বোতলবাড়ি ক্রস করে এলাম, যার জন্য লাঞ্চ করতে এসেছি। টাইম নাও ইজ 4 o'clock, 4টার একটু বেশিই বাজে। এখানে লাঞ্চটা করবো, করে দেখি কত দূর যাওয়া যায়।